এভরিওয়ান, তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো চার্জার ফ্যান নিয়ে চলে এসেছি। চার্জার ফ্যানটা দেখতে পাচ্ছেন খুব লম্বা। পাশে আছে আপনার দুইটা বক্স দেওয়া আছে শরীফের, এই সমান মানে প্রায় 2 ফিট বা 2 ফিট একটু বেশি হবে। এটা হচ্ছে MK ডিফেন্ডার। এটার মডেলটা হচ্ছে MK2916। এই হচ্ছে বক্স একটু ডিটেলস দেখাই। এখানে হচ্ছে আপনার যেই পাখাটা থাকে ফ্যানের পাখাটার সাইজ হচ্ছে আপনার 16 ইঞ্চি। 16 ইঞ্চির পাখাটার সাইজ। 6 ভোল্টের একটা ব্যাটারি আছে, 7 এইচের মানে এম্পিয়ারের। চার্জিং টাইম হচ্ছে 8 ঘন্টা। আর এটা আপনারা কারেন্টে অথবা ডিসি বা সৌরবিদ্যুতের আপনারা এইভাবে চার্জ দিতে পারবেন। কারেন্টে অথবা কারেন্ট ছাড়া দুইভাবে আপনারা চার্জ করতে পারবেন। এটার ফ্যান আপনারা ফুল চালাইলে আপনার 3.5 ঘন্টা এবং কি লোতে 8 ঘন্টা ফ্যান চলবো। খুব সুন্দর একটা চার্জার ফ্যান, 5 পাত্তির চার্জার ফ্যান। এই হচ্ছে পিছের মডেল, খুব ভালো একটা বড় একটা মডেল। আর পিছে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় একটা চার্জার পোর্ট আছে। এই জায়গায় চার্জার পোর্ট, এটা হচ্ছে এসি চার্জার পোর্ট। এখানে আপনি ক্যারি করার জন্য, ধরার জন্য হ্যান্ডেল দেওয়া আছে। আর হচ্ছে এখানে আপনার দুইটা 6 ভোল্টের আউটপুট আছে, এই যে দেখাচ্ছি 6 ভোল্ট আউটপুট দুইটা। আর মাঝখানে আছে হচ্ছে 5 ভোল্টের ইউএসবি পোর্ট, এটা আউটপুট। তারপরে রয়েছে এখানে একটা 9 ভোল্টের ইনপুট। তারপর হচ্ছে এখানে একটা এলইডি লাইট আছে, এটা হচ্ছে চার্জিং এলইডি লাইট, রেড কালারের। আর এখানে আছে আপনার পাওয়ার, ফ্যানের পাওয়ার এলইডি লাইট। আর এখানে একটা লাইট আছে এলইডি লাইট, কারেন্ট গেলে জ্বালানোর জন্য। এটা সুইচ হচ্ছে এটা, এই হচ্ছে এটা এলইডি লাইট। আর এটা হচ্ছে টুইন পাওয়ার, মানে 1 2 দুইটা স্টেপে ফ্যানটা রান করবে। আর এটা হচ্ছে ফ্যানটা যে ঘুরবো, এই ফ্যানটা যে মুভ করব ওইটা। তো আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে পাওয়ার 1-এ দিলাম, আর এটা হচ্ছে 1 হয়ে গেছে। এটা অন করা ছিল আগে, আমি দেখতে পাচ্ছেন যে এটা আমি অফ করে দিই। ফ্যানটা সোজা হলে আমি অফ করে দিব। এই যে ফ্যানটা অফ করে দিছি, এই দেখতে পাচ্ছেন ফ্যানটা আর মুভ করবে না। আবার যদি চালু করে দেই, ফ্যানটা দেখতে পাচ্ছেন যে আবার মুভ করবে। তো ফ্যানটা মুভ করতেছে আবার ওইদিকে, আবার এইদিকে আসবে। দেখতে থাকেন, এই যে দেখতেছেন ফ্যানটা এদিকে মুভ করে আসতেছে। তো আমি এটা এবার সোজা হলে অফ করে দিব। অফ করে দিলাম। এখানে আবার আরেকটা ডাবল স্টেপ পাওয়ার আছে। এই হচ্ছে ফ্যানটা দুয়ে চলছে। ফ্যানটা খুব ভালো বাতাস, আপনারা আশা করি বাতাসটায় সন্তুষ্ট হবেন। তো এই ফ্যানটার প্রাইসটা হচ্ছে 5500। যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকে নাম্বারটিতে যোগাযোগ করেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল্টি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এ হচ্ছে আজকে ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।